হ্যালো বন্ধুরা, দেখে নিন আজকে আমি কি বানিয়ে নিলাম। কারকুল পুর। গাছের কারকুলগুলো পেরে নিলাম, আমার গাছের সেগুলো নিয়ে দেখে নিন একটা কাটার দিয়ে তার ধারগুলো কেটে নিয়েছি। তারপর আধা করে নিলাম, অর্ধেক করে দেখে নিন। তারপর গরম জল কড়াইয়ের মধ্যে বসিয়ে তারপর নুন দিয়ে দিলাম, কারকুলগুলো দিয়ে দিলাম, অল্প ঢাকা দিয়ে দিয়েছি। তার সাথে নিয়ে নিলাম দেখুন কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি সব একসাথে মিক্সিতে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়ায় বাটতে পারেন। তো একসাথে আমি মিক্সিতে বেটে নেব, কিছু আবার রেখে দেব। সেই সাথে আমার কারকুলগুলো হাফ বয়েল হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তারপর কারকুলের ভিতর থেকে বিচিগুলো বের করে নিলাম। তারপর দেখুন কড়াই গরম করে সেই কড়াই তেলের মধ্যে সিদলগুলোকে ভেজে নেব। শুটকি মাছগুলো আপনারা আমাদের পছন্দ মতো শুটকি মাছ দেবেন, আর চাইলে নাও দেবেন। আমি তারপর সাথে দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজ কুচিগুলোকে ভাজা ভাজা করার পর পেস্টগুলো দিয়ে দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। সেটার মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো। ঝাল আপনাদের স্বাদ অনুসারে দেবেন। তারপর নাড়িয়ে চাড়িয়ে কাঁকরোলের ভেতর থেকে যে বের করে রেখেছিলাম বিচিগুলো, সারগুলো, সেগুলোকে ঢেলে দেবো। সেগুলো ঢেলে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ভাজা ভাজা করে নিয়ে যখন দেখবেন একরকম শুকিয়ে এসেছে, তারপর এই কারকুলগুলোর ভিতরে সেই ভাজা মশলাগুলোকে ভরে দেব। ভরে দিয়ে ফিল আপ করে দেবো সবটি। দেখুন বন্ধুরা, আমি ভরে দিয়েছি, ফিল আপ করে নিলাম। তারপর কড়াই গরম করে আপনারা বেসন হোক বা যাই চালের গুঁড়ো হোক সেটার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেবেন। বেশি করে তেল দেবেন, দিয়ে ছাঁকা তেলে ভেজে নেবেন, আস্তে আস্তে করে উল্টে পাল্টে। দেখুন বন্ধুরা, আমি ভেজে নিয়েছি। আস্তে আস্তে করে ভাজবেন যাতে করে ভালো করে হয়। দেখুন বন্ধুরা, আমারটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। সেটা এখন খাবার যোগ্য হয়ে গেছে। দেখুন বানিয়ে নিলাম কারকুল পুর। যদি ভালো লাগে আমার এটা, লাইক শেয়ার সাবস্ক্রাইব প্লিজ। বাই বাই বন্ধুরা।